হাই এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি ঋতুপর্ণা চলে এসেছি আজকের আমার নতুন ব্লগ নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করা যাক। তোমাদের হয়তো ভিডিওটা আজকে খুব ভালো লাগবে। আজকে শুভ কলকাতায় গেছিলো। ও একাই নিজে বাইক নিয়ে কলকাতা গেছিলো। ও নাহলে সচরাচর একা বাইক নিয়ে কলকাতা যায় না। তো ওর ডাক্তার দেখানোও ছিল, বিশ্বায়নেও ডক্টর দেখাতে যায়। আর ও কিছু ভিডিও ক্লিক করেছে, সেগুলো চলো তোমাদেরকে দেখাই। এই যে শুভ ডক্টর দেখানো হয়ে গেছে। ও হাওড়া ব্রিজে ক্রস করছে, দেখো। ও কলকাতার মোটামুটি কাজ ওর কমপ্লিট হয়ে গেছে। ও এখন যাচ্ছে চাঁদনি। চলো দেখাই তোমাদেরকে। ও এখন চাঁদনিতে। তো একটা ভালো জিনিস ক্যাপচার করেছে, সেটা হচ্ছে লিচু, যেটা আমাদের গরমে হয়তো সবারই পছন্দের ফল। আমার তো গরমে লিচু খেতে আমার প্রচণ্ডই ভালো লাগে। তোমাদের কার কি ভালো লাগে জানিও। ফ্রেশ হচ্ছে। আর আজকে আমার একটা ভাই আসবে, তো ওকে একটা ফেসিয়াল করাবো, তোমাদেরকে দেখাবো যে কী কী প্রোডাক্ট দিয়ে ওর ফেসিয়ালটা করছি। আর ফেসিয়াল করার ইচ্ছে হলে শুভ তো একদমই করতে চায় না, মাঝে মাঝে জোর করে করিয়ে দিই, কিন্তু আমি যখন বলি যে ভিডিও করব, ও তো ভিডিও ক্লিক করতে দেবেই না। আর আমার ভাই ও খুব ওইসব প্রোডাক্ট ইউজ করতে পছন্দ করে। ও নিজেও আমাকে বলে, পার্পল থেকে আমাকে বলল যে এগুলো অর্ডার করে দাও। তো ও অনেক ওর অর্ডার করে দিয়েছি প্রোডাক্ট, ও ইউজ করে। আর ও একটু স্কিন কেয়ার করতে ভালোবাসে নিজের। ও এমনিতে ফুটবল খেলে, যার জন্য ওর স্কিনে ট্যান আছে। তো ও সেই জন্য নিজের স্কিনটাকে ক্লিয়ার রাখার চেষ্টা করে। একদিক থেকে ভালো সবার ক্ষেত্রেই, শুধু মেয়ে নয়, ছেলেদেরকেও নিজেদের স্কিন কেয়ার করাটা উচিত।
তো ওর ফেসিয়াল করবো, তোমরা দেখবে, অবশ্যই ভালো লাগবে। চলো দেখাই তোমাদেরকে। ওর ফেসিয়াল হয়ে গেছে, ও একটু তাড়াহুড়োর মধ্যে ছিল বলে আর দেখানো হলো না লাস্ট ভিডিও। আজকে চিকেন বিরিয়ানি মেড বাই শ্রেয়সী। বিরিয়ানিটা শ্রেয়সী বানিয়ে এনেছে আমাদের জন্য, যা কিছুই রান্না করে দাদা বৌদির জন্য নিয়ে আসে। আর ও বিরিয়ানিটা খুব সুন্দর বানায়, তো আমরা এবার টেস্ট করে দেখব। এত আলো আসছে যে আমার মুখটাতে পুরো আলোটা লাগছে, দেখো। এখন সন্ধ্যেবেলা, পিছনে তোমরা দেখতেই পারছো লাইট পোস্টের আলোটা এত বেশি, যেন মনে হচ্ছে দিনের বেলা আলোর মতো। তো এখন আর খুব একটা প্রবলেম হয় না, অ্যাডজাস্ট হয়ে গেছে। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর খুব ভালো থেকো, হ্যাপি থেকো। আমার মেয়ে পিছন থেকে হাই করছে। মামা বাই বলে দাও সবাইকে। গুড নাইট। সবাই খুব ভালো থাকবে, হ্যাপি থাকবে। আর আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ টাটা।